মাটি মাছ হলুদ নুন দিয়ে মেখে রাখা হয়েছে। কিছু ভাজা হচ্ছে, এবার আমরা তুলে রাখবো কিছু ভাজা খাওয়ার জন্য, আর বাকি মাছটা রান্না করব বেগুন আলু দিয়ে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই মাছটা হচ্ছে সমুদ্রের মাছ, এটা কেরালা সাইডের মাছ, ওখানে এই মাছটা খুব চলে। এবার আমি কেটে নেব আলু আর বেগুন। আমি নিয়েছি 6টা বেগুন আর 2টো মাঝারি সাইজের আলু, কেটে গুছিয়ে নিই। আমি বেগুন আর আলুগুলো কেটে নিয়েছি এইভাবে। কড়াইয়ে তেল দিয়ে দিলাম, এবার দেব গোটা জিরে ফোড়নে, দিলাম তেজপাতা, ছেড়ে দিলাম আলু বেগুনগুলো, দিয়ে দিলাম নুন পরিমাণ মতো, দিলাম হলুদ পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি 1 বড় চামচ ধনের গুঁড়ো, আরও হাফ চামচের বেশি একটু দিয়ে দিলাম। এবার মিশিয়ে দেব, মিশিয়ে দিয়ে একটু ঢেকে দেব। ঢেকে দিলাম, কিছুক্ষণ পর এসে ঢাকা খুলে দেখব ভাজা হলো কিনা, তারপর এটা লঙ্কার গুঁড়ো দিয়ে জল দিয়ে দেবো। তো আমি ঢাকা খুলে দিলাম, তরকারিটা ভাজা হয়ে গেছে। এবার ছেড়ে দেবো আমি জল, এবার এটা ফুটে উঠলে ছেড়ে দেবো মাছ। তরকারিটা ফুটে উঠেছে, এবার ছেড়ে দেবো মাছ, ছেড়ে দিচ্ছি মাছ। এবার এটাকে নেড়ে দিলাম, নেড়ে দিয়ে তরকারিটা ঢেকে দেবো। 5-7 মিনিট পরে এসে তরকারিটা নামিয়ে নেব ধনেপাতা দিয়ে। একে সিম করে দিলাম, সিমে রান্না হবে। 5-7 মিনিট বললাম, যে 7 থেকে 10 মিনিট পর এসে আমি এটা খুলে দেখে নেব, তারপর তরকারি ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। আমার তরকারি হয়ে গেছে, এবার আমি ছড়িয়ে দিলাম ধনেপাতাটা ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। দেখুন কি সুন্দর কালার এসেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। এই হচ্ছে আমার বেগুন আলু দিয়ে মাত্তি মাছের তরকারি। তুমি ওপরে খাচ্ছ কেন? নিচে আসো, অজয় সেই তরকারি দিয়ে খাও। এবার আমি তরকারি নেব, খেয়ে দেখ কেমন লাগছে। কেমন হয়েছে মামা? আচ্ছা, থ্যাংক ইউ। রাইস বল খাচ্ছ তুমি? বেগুন একদম গলে গেছে। মাছটা কেমন হয়েছে দেখ, টেস্ট কর তো।
থ্যাংক ইউ মামা। আমার তো এখনো খাওয়া হয়নি, খাবো। তাড়াতাড়ি খা। এই মাছটা আমি প্রথম খাচ্ছি, মাত্তি মাছ, আমি জানতামই না, মানে এটা নাম শুনিনি কখনো। চলো বন্ধুরা, আমিও খেয়ে নিই, সবাই মিলে খাচ্ছে, আমিও খেয়ে নিই, আমার খিদে পেয়ে গেছে, লোভ সামলাতে পারছি না আর। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন, বাই। মামা বাই করে দাও, বুনু বাই করছে, দাদা বাই করো, বাই বাই।